আজ আমি এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা দেখলে সবাই হয়তো অবাক হয়ে যাবেন, বলে এটা কিসের পকোড়া। এটা হলো সুপারি ফুলের পকোড়া। মানে আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছে, তো সুপারি গাছ দুটো পড়ে গেছে, তাই আমি সুপারির ফুলগুলো নিয়ে আসছি। ভাবলাম সব কিছুর পকোড়া খাওয়া যায়, সুপারির ফুলের পকোড়া কেন খাওয়া যাবে না। তাই আমি আজকে দেখুন কি ভালো লাগছে সুপারির ফুলগুলো, এটি দিয়ে আমি পকোড়া বানাবো। তবে দেখুন, আমি অল্প সুপারির ফুল কেটে নিয়েছি। এই যেগুলো সুপারির ফুল, তার সাথে দিয়েছি পেঁয়াজ, তার সাথে দিয়েছি অল্প কাঁচামরিচ, অল্প ধনিয়া পাতা। এটাতে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে বড়াটা ভালো লাগে, কিন্তু অল্প সময় থাকার পরে বড়াটা নরম হয়ে যায়। তার জন্য আমি তার সাথে দিব আর একটু চাউল, আমি পিষে রেখেছি চাউল বাটা। এই যে দেখুন, এটা চাউল বাটা। কর্নফ্লাওয়ারের সাথে অল্প চাউল বাটাও আমি দিয়েছি। চাউল বাটা দিলে কি হয়, বড়াগুলো অনেক সময় পর্যন্ত মচমচা থাকে। এখন তার সাথে দিব একটু হলুদের গুঁড়া, একটু দিব চিনি, কেন বড়াটা একটু একটু মিষ্টি ঝাল লাগলে ভালো লাগে খেতে। তার সাথে দিব স্বাদ অনুসারে নিমকটা বুঝে দিবেন, নিমক। আর তার সাথে দিব আমি একটু সানরাইজের, এই যে দেখুন, এটা হলো সানরাইজের সবজি মশলার একটু পাউডার দিয়ে দেবো। কেন, পাউডারটা দিলে গন্ধটা খুব সুন্দর আসবে বড়ার। এখন আমি একটু এটা মেখে নিব। মেখে প্রায়, এই যে এগুলো এখন আমি একটু সময় মেখে নিব। কেন, সুপারির ফুল তো একটু শক্ত থাকে না, একটু সময় লবণ, চিনি, হলুদ, পেঁয়াজ সব কিছু দিয়ে মেখে রাখলে একটু নরম হবো। আমি 2-3 মিনিট পরে পকোড়াটা বানাবো। এটা হলো সুপারির ফুলের পকোড়া। আচ্ছা, এখন আমি 2-3 মিনিট রেখে দেবো। 2-3 মিনিট পরে আমি পকোড়াটা বানাবো। দেখুন, এখন রেখে দিচ্ছি আমি 5 মিনিট, 2-3 মিনিটের মতো। বন্ধুরা, এখন আমি সুপারি ফুলের পকোড়াগুলো বানিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়ে, এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। বড়া ভাজতে একটু তেল বেশি দিতে হয়, বড়া নাইলে ভিতরটা কাঁচা থেকে যায়। একটু বেশি তেলে বড়াগুলো ভাজতে হয়। দেখুন, তেলটা একটু গরম হয়ে নিক, তারপরে পকোড়িগুলো দেবো। বন্ধুরা, আপনারা যদি এই সুপারি ফুলের রেসিপি ট্রাই না করে থাকেন, তাহলে একবার ট্রাই করে দেখবেন। তাহলে বলবেন যে সুপারি ফুল কোথায় পাবো। অনেক সময় ঝড় বৃষ্টিতে সুপারি ফুল পড়ে যায়, আমার গাছ দুটো পড়ে গেছে, সেই গাছের ফুল দিয়ে আমি বানিয়েছি। খেয়ে দেখবেন, আমি কালকে একবার খেয়েছি, তারপরে আজকে বানাচ্ছি। এত টেস্ট, মানে গন্ধটা এত সুন্দর সুপারি ফুলের। তার সাথে আমি দিয়েছি সানরাইজের সবজি মশলা, মানে গন্ধটা আরও সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন বড়াগুলো, দেখুন বড়াগুলো কোনো সময় প্লেন করে দিবেন না। যদি বড়া প্লেন করে দেয়, তবে ভিতর কাঁচা থেকে যায়। দেখুন, পকোড়াগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আপনাদের কেমন রেসিপি ভালো লাগে আমাকে জানাবেন। আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের কাছে শেয়ার করতে। আর যদি আমার রেসিপিটি ভালো লাগে, তখন লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। সাবস্ক্রাইব করতে বলবেন না, কিন্তু পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। দাঁড়ান, আমি দেখাচ্ছি, এখন সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, সুপারি ফুলের পকোড়া দেখুন। আপনারা এভাবে বানিয়ে ঘরে খেয়ে দেখবেন কেমন লাগে। যদি ভালো লাগে আমাকে জানাবেন। আবার ফিরে আসছি আমি নতুন কোনো রেসিপি নিয়ে আসছি। থ্যাংক ইউ।